আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শপিং টিপস 19 পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি সিঙ্গার শোরুমে। এটা হচ্ছে 57 পিলখানা রোড, আজিমপুর। আপনাদেরকে আজকে কিছু ফ্রিজের কালেকশন দেখাবো ভিউয়ার্স। এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ফ্রিজ। আমাকে আজকে হেল্প করবেন শফিউল ভাইয়া হচ্ছেন এই ব্রাঞ্চের ম্যানেজার। ভাইয়া আজকে আমাকে হেল্প করবেন। ভাইয়া বলেন। জি, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আমি আজিমপুর ব্রাঞ্চে আছি। আমি আজকে আপনাদেরকে আমাদের ঈদের কালেকশনগুলো, ফ্রিজ যেগুলো আছে এগুলো আমরা দেখাবো। এর মধ্যে আমাদের অনেকগুলো মডেল ফ্রিজ আছে। আমরা কিছু ফ্রিজ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের বিসি 273 আর বিজি মডেল। এই ফ্রিজটার দাম ছিল 42,990 টাকা। এখান থেকে 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন। ক্যাশ অথবা এটা হচ্ছে ঈদ উপলক্ষে না ভাইয়া, ছাড়টা দিচ্ছে? ঈদের জন্য একটা ডিসকাউন্ট, আপনার ক্যাশ কিস্তি যেভাবে চান নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের যদি ফ্রিজ কিনতে হয় তাহলে চলে আসবেন সিঙ্গার শোরুমে। আপনারা অফারে পেয়ে যাচ্ছেন কিন্তু ফ্রিজগুলো। আমাদের এখানে এই ফ্রিজটা ডিপটা অনেক বড়। ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি। সাধারণত আমাদের ডিপগুলো বড় দরকার হয়, ওই চিন্তা ভাবনা করে আমরা এই ফ্রিজগুলো নিয়ে আসছি। আমাদের এটা ডিপটাও বড় এবং নর্মাল যেটাও আছে মোটামুটি 50-50 বলা চলে। এই ফ্রিজটা আপনি আমাদের এখান থেকে কিস্তি নিতে পারবেন। আমাদের এখান থেকে সমস্ত প্রোডাক্টই কিস্তিতে পাওয়া যায়। এছাড়াও আমাদের একটা ক্রেডিট কার্ডের সুবিধা আছে। যদি কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, ওই ক্ষেত্রে আপনি ক্রেডিট কার্ড দিয়ে 12 মাস, 6 মাস, 3 মাস, 9 মাস পর্যন্ত ক্রেডিট কার্ডে ইএমআই করতে পারবেন। আর এটা 6 মাসের ইয়েতে নেওয়া যাবে না? আমাদের এখান থেকে নেন 6 মাস 0% ইন্টারেস্ট। এছাড়াও আমাদের কিস্তি সুবিধা আছে। 12 মাসের একটা সহজ কিস্তি, 12 মাসের সহজ কিস্তি। 12 মাসে যারা নিতে চায় তাদের কেমন পড়বে প্রাইসটা? ওই ক্ষেত্রে সামান্য কিছু বেশি করে আপনি যদি মাস হিসেব করেন, প্রতি মাসে হয়তো বা 400 বা 500 টাকা হিসাব করে ধরতে পারেন। 12 মাসে গেলে 4-500 মান্থলি 400 বেশি পড়বে। 400 বা 500 টাকা এরকম বেশি আসবে। তাহলে ভিউয়ার্স, আপনারা 6 মাসেই নিতে পারেন। সেখানে 0% ইন্টারেস্ট, আপনাদের কোনো ইয়ে দিতে হবে না, বাড়তি টাকাটা দিতে হবে না। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটা কত সেফটি? এটা সেফ হিসাব করলে আমরা 20 সেফটি বলতে পারি। 20 সেফটি। এটা দাম ছিল 42,990। এখান থেকে আমরা 6,000 টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা ভাইয়া, পরেরটা একটু। এরপরে এটা হচ্ছে আমাদের একটা মডেল DD229D। এটা হচ্ছে 50-50 ফ্রিজ আমাদের। এটা আপনার উপরের চেম্বারটা হচ্ছে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ। নিচে ডিপগুলো সব ডিপে আপনি সব ধরনের, যেমন মাছ একটার মধ্যে মুরগির মাংস, একটার মধ্যে গরু বা চিংড়ি মাছ, এগুলো ছোটো ছোটো যদি কোনো প্যাকেট থাকে সেগুলো আপনারা ডিপের মধ্যে আলাদা করে রাখতে পারেন। আর এটা নর্মালটা উপরে, এখানে দুটো তাক আছে, তাকগুলো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এছাড়াও এদিকে আপনার কিছু আছে, এখানে চাইলে ছোটো বোতল বা মাখন, বাটার, ডিম এগুলো রাখার জন্য অপশন আছে। আর এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার দাম ছিল 36,000 টাকা। এটাতে 1,000 টাকা ডিসকাউন্ট আছে। এটা ঈদ উপলক্ষে না ভাইয়া? ঈদ উপলক্ষে, জি। এখন ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা, 34,990। ভিউয়ার্স, এই অফারগুলো লুফে নিতে চাইলে তাহলে চলে আসতে হবে আপনাদেরকে সিঙ্গার শোরুমে। এটা হচ্ছে আজিমপুর 57 পিলখানা রোড। আচ্ছা ভাই, ওটা দেখান, রেড কালারটা একটু দেখান। এরপরে এই যে আরেকটা মডেল আছে আমাদের, এটাও খুব সুন্দর ফ্রিজ আমাদের। এটা হচ্ছে মডেল 238 পিজি। এটা হচ্ছে ডিপটা উপরে এবং এটাও 50-50 বলা চলে। এটা ডিপ উপরে এবং নর্মাল নিচে। এখানে সব কিছু রাখার জন্য আলাদা ভেজিটেবল বক্স আছে এটার মধ্যে, এবং ফ্রিজের কমানো বাড়ানোর জন্য এখানে থার্মোস্ট্যাট অপশনটা নিচে না? হ্যাঁ, এটা থার্মোস্ট্যাট নিচে এবং এখানে ডোর সুইচ আছে। এটার ভিতরে এলইডি লাইট এবং ডিপের যে অংশটা এখানেও একটা লাইট আছে, এটাও এলইডি লাইট, এবং এখানে ডিপ রাখার জন্য আলাদা পাক আছে। অনেকগুলো ডিপ রাখা যাবে এখানে, প্রায় 25টা ডিপ রাখা যাবে। এটা আমাদের নতুন আসছে মডেলটা। এটা নিউ কালেকশনের দাম ছিল 39,500 টাকা। এখান থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা 38,000 টাকা। এটা 12 মাসে কিস্তি পাবেন। ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফ্রিজগুলো হচ্ছে ঈদ অফার। আপনারা নিতে চাইলে চলে আসবেন সিঙ্গার শোরুমে। এটা হচ্ছে আজিমপুর পিলখানা রোড, 57 পিলখানা রোড। এছাড়াও আমাদের আরও মাঝারি অনেকগুলো ফ্রিজ আছে, ছোটো আছে, নো ফ্রস্ট আছে। আমরা দুটো ছোটো ফ্রিজ দেখাই, এরপরে আমরা নো ফ্রস্টে যাবো। এখানে আমাদের ছোটো ফ্রিজগুলো, এটা একটা মডেল, এটা একটা 3টা ছোটো ফ্রিজ আছে। এটা হচ্ছে প্রাইস খুবই কম। এটা 25,990 টাকা ছিল। এটা ডিপটা উপরে, নর্মালটা নিচে। এটা 40-60 বলা চলে এবং এই ফ্রিজগুলোতে আলাদা একটা ডিওডাইজার দেওয়া হয়। এটা ফ্রিজের ভিতরে দুর্গন্ধটাকে দূর করার জন্য। অনেক সময় ফ্রিজের ভিতরে দুর্গন্ধ থাকে, এটা না থাকার জন্য এই ডিওডাইজারটা দেওয়া। এটা কত সেফটি ভাইয়া? এটা 10.5 সেফটি। আর এটা প্রাইস কত? এটার দাম এখন 25,990 টাকা। আর অফার প্রাইসে? অফারে এটা ডিসকাউন্ট দিয়ে এটার দাম ছিল আগে 27,990 টাকা, এখন 2,000 টাকা ডিসকাউন্ট। এটার পরে এটার মধ্যে আরেকটা আছে গ্লাস ডোরে।
এটা আবার একটু দামটা বেশি পড়বে, 29,990 টাকা ছিল, এটা এখন ডিসকাউন্ট দিয়ে 28,490 টাকা। ভিউয়ার্স প্রত্যেকটা ফ্রিজের কালার কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, আপনাদের এবং ভালো লাগবে, খুব সুন্দর colour। নিতে চাইলে চলে আসবেন। এছাড়াও যারা ছোটো ফ্যামিলি 2 জন বা 3 জনের সামনে তাদের জন্য আমাদের আরও ছোটো ফ্রিজ আছে, এটা একেবারেই ছোটো। এটা হচ্ছে 6.5 ইঞ্চি আমাদের ফ্রিজ, এটার দাম পড়ে হচ্ছে 20,990 টাকা ডিসকাউন্টের দিয়ে। এটা 138 লিটারের ফ্রিজ, এবং এর থেকে একটু বড় একটা ফ্রিজ আছে, এটা এই পাশে খুবই সুন্দর, এটা একদম নতুন আসছে আমাদের, নিউ অ্যারাইভেল, এটার মধ্যে দেওয়া আছে। এটা ভিউয়ার্স এটা হচ্ছে একদম ছোট ফ্যামিলির জন্য, যারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আছেন তাদের দুজনের জন্য, জন্য হ্যাঁ এটা। দুজনের জন্য এই ফ্রিজটা। এবং এটা ডিপটাও মোটামুটি খুব বড় এবং নর্মালটাও বড়, অনেকখানি জায়গা আছে ভিতরটা দেখেন। এটা হচ্ছে ডিপ এবং এই নিচেটা হচ্ছে নর্মাল। এটার দাম ছিল 28,490 টাকা, এটা এখন ডিসকাউন্ট দিয়ে পড়তেছে আপনার 25,490 টাকা। এটা কত সেফটি বললেন ভাইয়া? এটা 9.5 সেফটি। 9.5 সেফটি না? ভিউয়ার্স ভাইয়াদের কাছে ঈদ উপলক্ষে অনেকগুলো কালেকশন আসছে, আপনারা ওই শোরুমটাতে ভিজিট করলে সবগুলা কালেকশন দেখতে পারবেন। অলরেডি অনেকগুলো দেখিয়ে ফেলছি, আর আপনাদের যদি ভালো লাগে তাহলে চলে আসতে পারেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এছাড়াও আমাদের আরও কিছু নো ফ্রস্ট ফ্রিজ আছে। আমাদের নো ফ্রস্ট ফ্রিজগুলো সবগুলো থাইল্যান্ড থেকে আসে। যেমন এটা আছে 340 লিটারের মধ্যে, এটা নো ফ্রস্ট ফ্রিজ, এটা উপরটা ডিপ এবং নিচেটা নর্মাল। আমাদের এই নো ফ্রস্ট ফ্রিজগুলোর জন্য এখানে ভিতরে আইসক্রিমের জন্য আলাদা বক্স দেওয়া আছে, আইসের জন্য। অনেকে মনে করতে পারে যে আসলে ডিপটা ছোটো, এটা হচ্ছে না এখানে, ওই ক্ষেত্রে তারা এটা খুলে নিতে পারবেন আলাদাভাবে। এটা সম্পূর্ণ খুলে এই তারটাকে এখানে আইস রাখার জন্য, আইসক্রিম পানি এবং আইসগুলো এখানে জমা হবে। এছাড়া ভিউয়ার্স খুব সুন্দর সুবিধা পাচ্ছেন আপনারা এই ফ্রিজটাতে খুব সুন্দর সুবিধা পাচ্ছেন। এবং যদি কারো ডিপ বড় প্রয়োজন হয় ওই ক্ষেত্রে সম্পূর্ণটা খুলে ফেলে আপনি ডিপ হিসাবে ইউজ করতে পারবেন পুরোটা। এটা হচ্ছে ডিপ এবং এই নিচের অংশটা নর্মাল। এটা সম্পূর্ণ যেটা আমরা করি, এখানে আলাদা কাজ বাটনের মাধ্যমে এটা টেম্পারেচার কমানো বাড়ানো যায়। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? এটার দাম এখন ডিসকাউন্ট দিয়ে 46,990 টাকা। আবার একটু বলেন। 46,990 টাকা। এটা ডিসকাউন্ট অফার এটা না? ডিসকাউন্ট অফারে, জি। এটা কোরবানি ঈদ উপলক্ষে আপনারা কোরবানির দিচ্ছেন। ঈদ উপলক্ষে এগুলো আমাদের ডিসকাউন্ট চলতেছে। আর প্রতিটা ফ্রিজে আপনারা কিস্তি দিতে পারবেন, ভিতরে 6 মাসে 0% আছে, 12 মাসে সহজ কিস্তি আছে। এছাড়া আমাদের এই নো ফ্রস্ট ফ্রিজগুলো থাইল্যান্ড থেকে আসে। আরও কিছু ফ্রিজ আছে নো ফ্রস্ট, যেমন বেকো। বেকোটা হচ্ছে জার্মানি ব্র্যান্ড, বেকোর এই ফ্রিজগুলো থাইল্যান্ড থেকে আসে। বেকো ফ্রিজটাও আপনারা দেখতে পাবেন, এটা টাচ বাটন, এটা ডিপটা উপরে এবং নর্মালটা নিচে। বেকোর কম্প্রেসারের গ্যারান্টি 12 বছর এবং আদার যে পার্টসগুলো আছে এগুলো 2 বছর। হ্যাঁ, আমাদের প্রতিটা প্রোডাক্টের সার্ভিস আমরা প্রতিটা ফ্রিজে, যে কোনো সমস্যা। ঈদ উপলক্ষে আমাদের অনেক ডিসকাউন্ট আসছে, এখানে সবগুলো দেওয়া আছে। যে আমাদের অলরেডি ঈদের যে অফারটা চলতেছে, সিঙ্গার ঈদ সুপার অফার, প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট আছে। ভিউয়ার্স এগুলো হচ্ছে সব ঈদ উপলক্ষ অফার। আপনার এই অফারগুলো লুপে নিতে চাইলে চলে আসতে হবে আজিমপুর সিঙ্গার শোরুমে। এটা হচ্ছে বড় কবরস্থানের পরে যে ছোট কবরস্থানটা আছে, ওখানে ইয়েটা আমি শোরুমটার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে 57 ফিলখানা রোড, আজিমপুর, ঢাকা 1205। আর ফোন নাম্বারটা হচ্ছে 01918453286। এটা হচ্ছে এখানকার ম্যানেজার শফিউল ইসলাম ভাইয়ার ফোন নাম্বারটা। আপনারা ওনার সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন এই শোরুমটিতে। ফ্রিজগুলো নিলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা চলে আসবেন শোরুমে। সো ভিউয়ার্স আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।